guys, good morning. Welcome back to my channel. Welcome back to a new vlog. তোমরা সকলে কেমন আছো? বিকাশ অ্যাকচুয়ালি বাইরে গেল, আমিও হয়ে গেছি রেডি। আজকে ভাইজাকের সেকেন্ড ডে, তো আজকে দেখি কোথায় কোথায় যে এখনো ঠিক নেই। ব্রেকফাস্টটা করবো, স্নান আর সেজে গুজে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক। তো গাইস আমরা উঠে পড়েছি বাসে, আর এখন আমরা জানি না কোথায় যাবো। আজকে লম্বা বললো না, ওখানে যদি রোপওয়ে আছে, যদি উঠতে পারি তো উঠবো, দেখি সম্ভাবনা আছে। আর চলো আজকের দিনটা শুরু করা যাক। আমি চলে এসেছি বিমলি নিচে, বিমলি আর কি। আমি প্রথমে ভাবছিলাম রিমলি, আমার বর মানে বিকাশ ভাবছিল ইমলি। তো এটা হলো রিমলি বিচ। এখানে দেখার মতো অনেক কিছু আছে, দেখি ঘুরে ঘুরে দেখাবো। জাস্ট অসম। এটা হচ্ছে বিমলি বিচ। জাস্ট দেখো দেখো, চলে আসলো। হ্যাঁ হ্যাঁ, পুরো ভিজে গেল গো, পুরো ভিজে গেল। উঠিয়ে নিবা একটু, পেছনটা খেয়াল করো। সো গাইস, জাস্ট আমরা বিচে আসলাম আর কি, প্রায় 1 ঘন্টা বাস ট্রাভেলিং এর পরে। তো জায়গাটা খুবই সুন্দর আর কি, মানে তোমরা দেখতেই পাচ্ছ যে চারিদিকটা কতটা সুন্দর আর কি। মানে সমুদ্রের সৌন্দর্য আমরা সবসময় দেখি, কিন্তু বিভিন্ন জায়গায় সৌন্দর্যটা এক এক রকম হয়ে যায়। এক এক জায়গায় এক এক রকম বালির কোয়ালিটি। এখানকার বালিগুলো তোমরা দেখতে পাচ্ছ ব্ল্যাক টাইপের, মানে একটা অন্যরকমই সৌন্দর্য। আর সঙ্গে সমুদ্রটা অনেক বেশি ব্লু, ঠিক আছে, মানে নোংরা অনেক কম মনে হয় জলের মধ্যে। ওখানে দেখতে পাচ্ছ একটা মার্মেড বানিয়েছে ব্ল্যাক স্টোনের, কি ভালো লাগছে দেখতে। ওখানে জাস্ট আমাদের যেহেতু গ্রুপ ট্যুর সময়টা অনেক অল্প আছে, মানে 1 ঘন্টা মতো টাইম দিয়েছে। নেই ফটো করবো একটা। গাইস আমরা পৌঁছে গেছি, একটু জায়গাটা দেখো জাস্ট। চল গিয়ে নাও আগে। আচ্ছা না, ফটো দেখো না। সমুদ্রের পাড় থেকে আসলাম, সমুদ্রের ওখানে অনেকগুলো শর্ট করেছি, তোমরা দেখতেই পাবে। শর্ট যদি না দেখে থাকো আমার চ্যানেলটি কি দেখেও নেবে। আমরা এখন শার্কের মুখ দিয়ে বেরোচ্ছি। তো গাইস বিকাশ একটু ওয়াশরুমে গেল, আর এখানে দেখো একটা বড় বুদ্ধ মূর্তি, মানে মুখ শুধু আর কি, বুদ্ধদেবের মুখ, খুব সুন্দর লাগছে দেখতে।
একদম গরমে ঘেমে গেছে, এত গরম বুঝতে পারিনি শীতকালেও যে এত গরম পড়বে। আমরা দুজন এখানে এখন বসে নিয়ে নারকেল গাছের তলায় সি ভিউ এনজয় করছি। একটু বসি, ক্লান্ত হয়ে গেছি, আমার এমনিতে ঠান্ডা লেগেছে। আধা ঘন্টার উপরে আমরা ছিলাম আর হ্যাঁ বিচের পাশে অনেক কটা শর্ট করলাম না, টাওয়ার পাওয়া যাচ্ছে সব থেকে বড় কথা, অন্য সময় টাওয়ারই পাওয়া যায় না। দেখো কি সুন্দর লাগছে সি ভিউ। তো গাইস আমরা বিন্দি বিচ থেকে বেরিয়ে গেছি গাড়িতে, এখন আমরা যাব ফিল্ম স্টুডিও, ফিল্ম সিটি না ফিল্ম স্টুডিও এরকম টাইপের একটা জায়গা, ওখানে গিয়ে জানা যাবে কি নাম। তো ওখানে যাই দেখি। দেখো আমরা পাহাড়ের উপর উঠে গেছি, কত উঁচু জায়গা। তো গাইস আমরা নেমে পড়েছি ফিল্ম সিটি, আই হোপ না। তো চলো একটু ঘুরি, কোনো একটা স্টুডিও আর কি, আই হোপ এখানে কোনো শুটিং স্পেস। হ্যাঁ মানে খুব বেশি জানি না, দেখি আগে অবজার্ভ করি, তারপরে তোমাদেরকে টোটালটাই দেখাবো যতটা সম্ভব হয়। তো এটা হলো জাস্ট দেখো সাইডগুলো। ওঠো, তুমি ওঠো, স্লো। এখান থেকে ভিউ পয়েন্টটা দেখা যাবে। আজকে যা রোদ উঠেছে, মোটামুটি যারা যারা মানে টাকলু আছে তাদের পুরো বেল পাখারের ফাটার মতো অবস্থা। স্টে করো ব্যাক। মতো লাগছে। একটু ওদিকে যাও। এটা হলো ভিউ পয়েন্ট, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। ওয়াইড অ্যাঙ্গেলে নিচ্ছো, দারুণ লাগবে দেখতে। এদিকে আসো। দূর থেকে যে সমুদ্রের একটা আওয়াজ শোনা যাচ্ছে, এত ভালো লাগছে। সবাই ছবি তুলবো কি, এত রোদ উঠেছে, সবাই বলছে ছেড়ে দেবে, কেঁদে পাচ্ছি। কঠিন জায়গা, কঠিন রোদ আর কি, কঠিন রোদ। কেন এটা কি বললো? রামানাইডু স্টুডিও। রামানাইডু স্টুডিও নামটা, মানে সাউথের অনেক সিনেমা শুটিং এখানে হয়। হোর্ডিং সামনে অনেকগুলো ছিল আর কি। গাইস এখানে একটা মন্দির আছে, খুব সুন্দর মন্দিরটা। তো এটাই হলো স্টুডিও, যে যে ফিল্ম হয়েছে আই থিঙ্ক সেই সব ফিল্মের পোস্টার আছে এখানে, তাই না বলো? তো গাইস আসলাম, বাবারে কতগুলো ফিল্ম হয়েছে, কি মেশিন। পুরোনো দিনের ফিল্মের টোটালটাই ভিডিও করছি। এত বড় ক্যামেরা শুটিং, যদি এগুলো অনেক পুরোনো দিনের ক্যামেরা। ও মাই গড, এগুলো লাইট, বুঝতে পারছো? ফটো নেই। অনেক বড় জায়গা, বাট হয় এরকম আবদ্ধ জায়গা, ছোট্ট একটা। মানে উপরটা জাস্ট দেখো, টোটালটাই লাইটস, অ্যাকশন, ক্যামেরা। বাড়িটা দেখো, এটা ওই স্টুডিওটার সামনেটা, এত সুন্দর, আর ভেতরটা পুরো ফাঁপা, অত বড় বাড়ি। এখানে বিভিন্ন শুটিং এর জায়গা আছে, মানে যে যে জায়গাগুলো শুটিং করা হয়, গ্রামের ঘর, তারপরে বিভিন্ন অ্যাকশন সবকিছু আর কি যেখানে করা হয় সেগুলোই আর কি এখানে দেখানো।
সে পুরোনো দিনের বাড়ির মতো না করা আর কি। তো আমরা এখানে ফটো এক্সিবিশনে এসেছি। এখানে বিভিন্ন রকম যে শ্যুট চলাকালীন তাদেরই মানে যারা শ্যুট করছে বা শ্যুট করাচ্ছে তাদেরই একটা স্মৃতি আর কি, ছবি। তো গাইস আমরা চলে এসেছি ঋষিকণ্ঠা বিচে। আর সকালে তো একটা বিচ ঘুরেছে, আর আমার ইচ্ছা করছে না একটা বিচ ঘুরতে, তবু আসতে হলো, সবাই এসেছে যেহেতু। তো দেখা যাক এখানে কি আছে নতুন। বাই দ্য ওয়ে এখানে বাজারটা খুব ভালো, অন্যান্য বিচে বাজার ছিল না, এখানে বাজার বসেছে সুন্দর, লোকও বেশি এখানে। যদি কিছু খাও খেতে পারো। 130 ठीक है, एक ही दीजिए। किसके साथ देते हैं? চরম লোক যাকে বলে, মানে এইটা হলো মানে স্নান করার বিচ। এই দেখো আমি বলি, এটা হলো স্নান করার বিচ, মানে অনেক লোক এখানে স্নান করছে। আমি খাচ্ছি হলো সেদ্ধ ভুট্টা। আমি এর আগে সেদ্ধ ভুট্টা প্রথম খেয়েছিলাম হলো পুরীতে, এত ভালো লেগেছে, এখানে পেলাম বলে আবার খাচ্ছি। আমাদেরকে পোড়ায় ভুট্টা, সেদ্ধ করে না। তো গাইস আমরা এসেছি কৈলাসগিরিতে, খুব সুন্দর জায়গা, এটা গেটটাই খুব সুন্দর, কেমন একটা আর্চ। গেটটা অসাধারণ, গেটটাই সুন্দর। কৈলাস হিল মানে লোকে লোকারণ্য আর কি সব জায়গাতে। হ্যাঁ রোপওয়ে এদিকে আসো, ওইখানে ভিড় হয়, চলো। হ্যাঁ হ্যাঁ জাস্ট ভিউটা দেখো, অসাধারণ। আর এদিকে মূর্তি, যাবে ওপরে, এটা দিয়ে না ওইটা দিয়ে, ওইটা দিয়ে যাওয়ার জায়গা নেই। এদিকে যাচ্ছে কোথায়? সো গাইস বিরাট বড় মূর্তি, স্টিল নেব, স্টিল আর নিতে ইচ্ছা হচ্ছে না। আমরা রোপওয়ে চড়ার জন্য পাগলের মতো লাইন খুঁজতে খুঁজতে এই যে শেষে লাইন পেলাম, মানে এই লাইন খুঁজতে খুঁজতে আমরা এখানে বোঝাই যাচ্ছে না কোনটা। বেশিরভাগই বাচ্চাদের, ওখানে একটা বাচ্চাদের দেখলাম, টয় ট্রেন আছে, এমনি ট্রেন আছে। এইখানে চলে আসছে, আমি আসলে जाने का ना जाने का, चलो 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 পুরে গেছিলাম আমি। আরে একটু দুলছে কেন, তুমি নিও। হ্যাঁ ভয় করছে। আমরা সকলে মিলে এরা আমি সেলফি তুলতে ব্যস্ত। নামো নাগরদোলার মতো তোলো। বেশ ভালো লাগছে। আরে সেলফি না, সবাই মিলে চড়লাম যে, রোবেরও হচ্ছে। নামি যাবে নাকি? না না, আমাদের পুরো উপরে ওঠা ঘোরাচ্ছে এখান থেকে। রোপের মধ্যে রয়েছি আমরা, এখন ফোন করো না, পরে করো। মনে হচ্ছে মাথায় এসে লাগবে। হ্যাঁ কেমন লাগছে বলতো তোজো?
পাহাড়ে বলছে গুতো। বাবা রে, মাথা ঘুরছে না? ভীষণ, আমার ভীষণ মাথা ঘুরছে, ভয় করছে। আর নামার সময় অতটা ভয় করছিল না। রানিং में आना पड़ेगा। चलो তো আমাদের রোপওয়ে রাইডিং কমপ্লিট হলো আর কি। ভীষণ মজা করলাম। চলো, দেখতে পাচ্ছ এই যে হলো ট্রেন, টয় ট্রেন, কিন্তু শেপটা বাসের মতো। হ্যাঁ টয় ট্রেন, কিন্তু শেপটা বাসের মতো। মানে এমন কাজ লাগিয়েছে মানে বিশাল জোরে চলছে আর কি কাজটা, মানে ট্রেনটা, সরি, এমন একটা ব্যাপার।